আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হলো ইলেকট্রিক কেটেল। যেহেতু এখন শীতের সময় এটা কম বেশি সব ফ্যামিলিতেই প্রয়োজন হয়। তো আজকে আমি যে কেটলি দিয়ে আপনাদের দেখাবো এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের। এটার দুইটা কালার হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার চুজ করতে পারেন। এটার সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে। এটা হলো 1.8 লিটার। এটাতে আপনারা 1 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে ব্লু ম্যাজিকের এলজি ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেল। এটার মডেল 514। তো এটার সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা নিচের অংশ। এটাতে সুইচ, যখন এটাতে পানি ভরে আপনারা ইলেকট্রিসিটি মানে কারেন্টে দিবেন, তখন এখান থেকে সুইচ দিলে এই সাইডে আলো জ্বলবে। পানিটা গরম হওয়ার পরে এটা অটোমেটিক নিজে থেকেই নেমে যাবে, এখানে আলো অফ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ইলেকট্রিক কেটলিটি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানেও নক দিতে পারেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আরও অন্য সব ভিডিও আপনারা পেতে পারেন। এটা হলো আরেকটা কালার। দুটা কালারই সুন্দর। এটা হলো 1500 ওয়াটের। এখানে আপনারা সব দেখতে পাচ্ছেন, এটার মডেল নাম্বার, ওয়াট কত। তো ভিউয়ার্স, আপনারা যদি কেটলিটি নিতে চান তাহলে অবশ্যই অর্ডার করবেন, এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।